মাগরিবের পরে কারো সঙ্গে কথা না বলে এই দোয়াটি 7 বার পরে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করবে। অভাবে আছেন, ঋণগ্রস্ত আছেন, মাথায় টেনশন, ঋণের বোঝা, বাড়িতে থাকতে পারতেছেন না, আল্লাহ সব আপনার পেরেশানি দূর করে দেবে ইনশাআল্লাহ, যদি আপনি আমলটি করতে পারেন। আমল মানুষের জীবন বদলিয়ে দেয়, আমল মানুষের জীবনকে পরিবর্তন করে দেয়। আল্লাহ তাআলা আপনার সব দোয়া কবুল করে নেবেন ইনশাআল্লাহ। মাগরিব নামাজের পরে কিবলামুখী হয়ে থাকবেন, কারো সঙ্গে কথা বলবেন না, কারো সঙ্গে কথা না বলে কিবলামুখী হয়ে আপনি পড়বেন আল্লাহুম্মা আজরিনা মিনান নার, আল্লাহুম্মা আজরিনা মিনান নার, আল্লাহুম্মা আজরিনা মিনান নার। যদি এটি আপনি